আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি দেখাইমু আমার কিলা আমি রেইন থেকে বাঁচবার লাগি আমি কিলা গাছের মাঝে ব্যাগ লাগাইছি। ওই দেখো ক্লিয়ার ব্যাগ আছে আমার কাছে। তো আমি কয়টা গাছ জোড়া লাগাইয়া ওই দেখো জোড়া লাগাইয়া আমি ব্যাগ বান্ধিয়া তুইছি দুইটা দুইটা জিও দিয়া। আর কিছু কম্পোস্টের ব্যাগ আছিল ওগুন দিয়েও কিছু বান্ধিয়া তুইছি উপরে মেঘ লাগতো না হরি কি কম্বা গাছ অতটা অবশ্য মরতো না, তবু আমি দিছি ব্যাগে বেশি পানি জমতো না হরি। আর ওই দিকে অফটারও দিছি গোভাবে দিছি, যার জেলা সুবিধা হয় ওগুলা দিবা। আমিও দিছি ওই দিকে ওগুলা বান্ধি বান্ধি দিছি। আর অলরেডি আমি এই জায়গা তো আপনারা দেখাইছি মেঘর লাগি আগেও কইছি মেঘর লাগি আমি একটা বাঁধছি। তে মেঘ ওই দিকে মেঘ দোলা হয়েছে উপরে আর ঠান্ডাতেই বাঁচবার লাগি ওইদিকে ইনশাল্লাহ মেঘ পড়েন না এই জায়গার মাঝে আর জিও পড়েন না ওইদিকে গাছ ঠিক আছে। আর একটু তো গরম আছে খুব বেশি, আর গাছরে একটু বাড়তে দিছে না, গাছরে একটু শক্ত করে লেছে, গাছ একটু শক্ত হয়ে গেছে বেশি গরমে। আর চাইছিলাম মেঘ দিবার লাগে, তো হন দেখলাম আমিও এর লাগে চাইছিলাম না, আমি চাইছিলাম জুনের দুই দুই সপ্তাহ বাদে গাছ রইতাম, জুনের 2 সপ্তাহ বাদে গাছ রইলে কিন্তু ও মেঘ একবার আয় আমি জানি লাস্ট ইয়ার ওলা আইসে। তো ওলা মেঘ আইলে তো গাছটা নষ্ট হলে লাস্ট ইয়ার আমার পাক্কা গাছ নষ্ট হয়ে গেছে। আর এর লাগে আমি ওয়েট করছিলাম। তো দিস ইয়ার আমি ওয়াদার একটু ভালো দেখলাম, 2 সপ্তাহ দেখলাম বেশি গরম আছে হতে কই 2 দিন। আর ওই দিকে আমার যে সদু ফুল ধরছে ওই দিকে হয়ে আইছে দেখানি সদু গাছ। আর আপনারা ওলা বান্ধিয়ে দিবা, আমি তো ওলা বান্ধিয়ে দিছি আপনারা দেখাইছি আগে। আর যার জেলা সুবিধা ওলা বান্ধিয়ে দিবা, ওদেরকে আমি ওলা বান্ধিয়ে দিছি। আর ও সাইডে ওলা আমি ওলা এদিকে বান্ধিয়ে দিছি গাছের উপরে। ওলা কম্পোস্ট ব্যাগ থাকলে ব্যাগ দিয়ে বানতে পারবা, ক্লিয়ার ব্যাগ থাকলে ভালো আছে, ক্লিয়ার ব্যাগ দিয়ে বান্ধিয়ে দিবা। গাছ মরতো না অবশ্য, তো গাছে একটু ঠান্ডা খাই লিব আগে। তো এর লাগি বেশি ঠান্ডা খাইলে গাছ শক্ত হয়ে যায়, বেশি গরম খাইলেও গাছ শক্ত হয়ে যায় এর লাগি। তো বেশি 2 সপ্তাহ ধরে বেশি গরম পড়ে গেছিল, গাছ বেশি শক্ত হয়ে গেছে, গাছ বেশি বাড়ছে না। কিন্তু ও মেঘ খাইয়ালে একটু গাছ বাড়বো সবর। আর ওই দেখ আমি অন্য টবর ইসলাম গাছ একটা কত গাছ তো অন্য নিয়ে রাখি দিছি, ও ফলিদিনও নিচে মেঘ করতে না হয় বেশি। ও আদের গাছ অবশ্য মরতো না, জিও হতো না। লাস্ট ইয়ার 2 সপ্তাহ একতারা মেঘ দিছে, 2 সপ্তাহ দেওয়া আর আমি বেগ বাঁধিয়ে দিছিলাম না, লেগ আমার গাছ মরে গেছে। ওই দেখা টমেটোর গাছ দেখা গ্রিন হয়েছে নাইস হয়েছে। আর ওলা আমি সব কম্পোস্টের ব্যাগ দিয়া ওই দেখা আমি লাল শাক কথা ফেলাইছি, কম্পোস্টের ব্যাগ দিয়া দেখা ওলা বান্ধিয়া দিছি, ওই দেখলাম পাখর পাতা ওই দেখলা বান্ধিয়ে দিছি। ওলা ক্লিয়ার ব্যাগ আমার আসলে লেগে বান্ধিয়ে দিছি, আপনারা যেগুলো সুবিধা হয় আপনারা ওলা বান্ধিয়ে দিবা। আর আমি বান্ধিয়ে দিছি, তো আপনার লগে শেয়ার করি। আর আমি 2 সপ্তাহ আগে তো আপনারা দেখাইছি, 1 সপ্তাহ আগে দেখাইছি আমার ব্যাগ ওলা বান্ধিয়ে দিছি। তো এর লাগে এই ওয়েদারে গাছ এই ঠান্ডা মরতো না অবশ্য, গাছ একটু ঠান্ডা খাইব আর কি, তো মরতো না। যার জন্য সুবিধা হলে বান্ধিয়ে দিবা। আর ওই দোকা আমি আমার ফটল ধরে নিয়েছে, ওই দোকা ফটল ধরে দিছে, 2টা ফটল ধরছে, ও একটা দেখলাম ফটল আজকে সকালে দেখলাম ফটল ধরছে। আর ওই দেখো আমার গাছ ওই যে বেশি গরম পড়ছে না, নিলে গাছ বেশি বড় হয়েছে না আমার গাছে। তো বেশি রোদ খাইলিছে দুঃখ কাশুস মরিয়া করে কিলো অবস্থা হয়েছে। তো আপনারা ওলা করিয়া দিবা আর ওলা জিও করবা, ও বান্ধিয়া দিলাই বা জেলা সুবিধা হয় আপনারা যেটা আছে ওটা দিয়ে বান্ধিয়া দিবা। তো পালা তাহান জানা আমি আপ টু ডেট দিলাম কই
আপনারা বান্ধিয়ে দিলে একটু কষ্ট দিয়া, না দিলে গাছে বেশি মেঘ খাইয়া গাছ গুড়ি ফসে যেতে পারে। এর লাগি বালা তাহান জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।